হ্যালো গাইস, কেটা খবর? আশা করি ভালো আছো। তো আজকে আইলাম খামো, তো উঠিছে রোদ খুব বেশি। তো আপনারা দেখতে পারটা কালকের ভিডিওতে আপনারা দেখতে পারছেন ফিলার দুইটা রাখা গেছে না। তো আজকে এই ফিলার দুইটা আমরা বর্তমানে রাখছি, সকাল সকাল রাখিয়া ডালাই বর্তমানে আরম্ভ হইব, আজকেও ডালাই দেওয়া হইব। তো আপনারা লগে থাকবা, আর চ্যানেলও নয়া হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজও দিকে থাকলে পেজটা ফলো করে রাখবা, লাইক করবা, শেয়ার করবা। তো গাইস, আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। তো দেখলে আপনারা বুঝতে পারবা আমরা ফিলারটা কীরকম ডালাই দিই, বেস ডালাই কীরকম হয়, ফিনিশিংটা কীরকম হয়। তো দেখিয়া ভালো লাগলে একটা লাইক করবা আর একটা কমেন্ট করে দিবা।